আমি একটি গল্প বলিতেছি, পিঁপড়ে ও ঘুঘু। পিঁপড়ে ও ঘুঘু। ছোট্ট পিঁপড়ে একদিন খাবারের খোঁজে বনের পথে চলেছে। পথের দুপাশে বড় বড় গাছ, লতা পাতা গাছ। তার ওই পাশ দিয়ে ছোট্ট পিঁপড়ে আস্তে আস্তে হাঁটে। হাঁটতে হাঁটতে বেলা বাড়ছে। বনের ধারে বয়ে চলেছে একটি নদী। পিপাসায় কাতর ক্লান্ত পিঁপড়ে ধীরে ধীরে নদীর পার বেয়ে নামতে শুরু করে। পানির কাছে সে পৌঁছেও যায়। পানির ধারে গিয়ে পানি পান করে। নদীতে তখন অনেক ঢেউ। পানি পান করতে গিয়ে ঢেউয়ের ধাক্কায় ভেসে গেল ছোট্ট পিঁপড়ে। তীরে উঠার অনেক চেষ্টা করলো সে, কিন্তু কিছুতেই উঠতে পারল না। নদীর তীরে গাছের ডালে বসা ছিল এক ঘুঘু। ঘুঘু দেখলো ছোট্ট পিঁপড়ে ভীষণ বিপদে পড়েছে। সে যে কোনো সময় ডুবে যেতে পারে। কি করা যায়? চট করে ঘুঘুর মাথায় একটা বুদ্ধি এলো। সে ঠোঁট দিয়ে গাছের একটা পাতা ছিঁড়ে ফেলে দিল নদীর পানিতে। পাতাটা পড়ল পিঁপড়ের সামনেই। ছোট্ট পিঁপড়ে হাঁপাতে হাঁপাতে সাঁতার কেটে পাতার উপর উঠে বসে। ঢেউয়ের ধাক্কায় পাতাটা নদীর পাড়ে পৌঁছে যায়। পিঁপড়ে ডাঙায় উঠে পড়ে। এবারের মতো বেঁচে যায় ছোট্ট পিঁপড়ে। পিঁপড়ে মনে মনে ভীষণ আনন্দ পায়। সে তখন থেকে ঘুঘুকে মনে করে সবচেয়ে ভালো বন্ধু। কয়েকদিন পরের কথা, বনে একদিন পাখি শিকারি এলো। পাখির খোঁজে শিকারি ঘুরতে ঘুরতে এসে দাঁড়ায় নদীর ধারে সে গাছটির কাছে। ঘুঘু তখন ওই গাছের এক ডালে বসেছিল। শিকারি এদিক ওদিক তাকিয়ে গাছের ডালে বসা ঘুঘুটাকে দেখতে পায়। ঘুঘুকে তাক করে সে তার ধনুকে তীর লাগায়। ছোট্ট পিঁপড়ে তখন গাছের নিচেই ছিল। শিকারি তার ধনুক থেকে যেই তীরটা ছুঁড়তে গেছে, অমনি পিঁপড়ে কুটুস করে তার পায়ে বসিয়ে দিল এক কামড়। শিকারি হাত গেল কেঁপে। বলে সে পা চুলকাতে লাগলো। ততক্ষণে তীরটি নিশানা হারিয়ে ঘুঘুর গায়ে না লেগে লাগলো অন্য ডালে। বিপদে বুঝতে পেরে সে ফুরুক করে উড়ে গিয়ে বসলো অন্য গাছের ডালে। শিকারি অসহায় চোখে কতক্ষণ এদিক সেদিক তাকালো, কিন্তু ঘুঘুটাকে দেখতে না পেয়ে আস্তে আস্তে বনের অন্য দিকে চলে গেল। কিছুক্ষণ পর ডাল থেকে মাটিতে গাছের উপর নেমে এলো ঘুঘু। ডানা ঝাপটে সে ঘুঘু করে গান গেয়ে উঠে। পিঁপড়ে মনের খুশিতে নদীর ধারে গাছের নিচে ঘুরে ঘুরে নাচে। ঘুঘু মনের আনন্দে এ ডাল থেকে ও ডাল উড়ে বেড়ায়।